তো এখন হচ্ছে আমরা যেই কোলাখামের যেই জায়গাটায় বললাম ওই জায়গাটায় আছি। আর দেখতেই পাচ্ছ কোনো ইলেকট্রিসিটি নেই, কিচ্ছু ডিভাইসেস চার্জ দিতে পারছি না। একটু ঠান্ডা আছে তাই জন্য একটা হুডি, মানে হুডি ঠিক নয়, সোয়েট শার্ট টাইপের মোটা পরেছি। নিচে রান্না বান্না হচ্ছে, কোনো ইলেকট্রিসিটি নেই, টর্চ জ্বালিয়ে রান্না হচ্ছে। অসুবিধা হচ্ছে সবই ঠিক, কিন্তু ইট ইজ অ্যাডভেঞ্চারাস। তো দেখতে থাকবে কিন্তু। আমরা এখন মাংস খাবো এক্ষুনি। কফি এই হচ্ছে না, আর মাংস কি খাবো। কি অবস্থা, ঘুম ভাঙিয়ে দিয়েছে। আরে আমরা বলবো তারপর তো চাটা দেবে। গুড মর্নিং বলো, গুড মর্নিং। গুড মর্নিং। কটার সময় এসে ঘুম ভাঙিয়েছে? আর কি অবস্থা, আমি ভেবেছি বাজে বোধ হয় কটা। তাও ভালো, কালকে আগে একটু ঘুমিয়েছি বলে ব্যাপারটা হয়ে যায়। আসলে নতুন তো জানে না যে ওরা যখন উঠবে চাইবে তখন ওরা নিজেরা। আমরা তো হতে পারে আজকে কোথাও যাবোই না, আমরা 7:30 উঠে কি করবো? তো এখনই ঠান্ডা হয়ে গেছে। কি হচ্ছে? উঠে একটু জানলাটা খোলো। তুমি যেভাবে তাকিয়ে আছো বাইরে জল করে বললো একটুখানি খুলে দিতে কলটা, নোংরা জলটা থাকে না, বেরিয়ে যাবে, এসব বললো আর কি। গরমের পড়তে হবে, মানে গরম যাতে না লাগে তার পড়তে হবে। ধরো দাঁড়াবো না, আমি অন করে দিয়েছি। এই এত কথা বলাও না ভালো লাগে না। আসো আস্তে আস্তে। এইটা দেখতে যাও পড়ে যাবো। আমরা যেই ভিউটা দেখতে পাচ্ছিলাম আমাদের জানাটা দেখাও, তুমি দেখাতেও পারবে না। কোন জায়গাটা আমাদের? এইটা এই তো এই জায়গাটা। এইটা আমাদের রুমের জানলা। বাহ, তুমি ওই ইউটিউবার হয়ে আসলে এখানে অনেক চিকেন আছে, চিকেন মুরগি দেখো ছোট ছোট 4টে বাচ্চা, আর একটা এইদিকেও আছে। সব চড়তে বেরিয়ে পড়েছে, দেখেছিস সকালবেলা? জল থাকলে কি ভালো লাগতো বল, টই টুম্বুর জল হলে। দেখাও এদিকটা কিরকম দেখা যাচ্ছে। হ্যাঁ, রাত্রে আবার বৃষ্টি হয়েছিল জানা। মেঘ ডাকছিল। আমি তো ভাবছি এখন আর যেন বৃষ্টি না হয়, আমরা যেতে পারবো না তখন। কত মুরগি, অনেক। ওই দেখ, এইটা ওদের বাড়ি নাকি? তুমি যাও। এটাতে হচ্ছে আমরা হাঁটতে হাঁটতে একটু সকালবেলা এসেছি, সামনেই এটা আশা করছি ছাঙ্গে ফলসেরই একটা পার্ট। নিচে এরকম নুড়ি পাথর আছে চারিদিকে। হ্যাঁ কি দারুণ, ওকে বিস্কুট খাওয়ানো চলে এসে জল খাচ্ছে।